আপনি এটা থামলে দেবো, এটা থামলে দেবো, এটা থামলে দেবো আপনার। দুইজন এক লাগে। হ্যাঁ করো, আরেকটা লন, আরেকটা শট লন। আবার এই যে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। ব্যাক টু মাই নিউ ভিডিও। ওয়েলকাম টু ফুড স্টার। আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওটা হচ্ছে কি? আজকের ভিডিও হচ্ছে কি এটা? পাতুরি। হ্যাঁ, আলু সিম পাতুরি, এখানে আছে শাক, ওখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে সরষে ইলিশ। তো আজকের ভিডিওটা মানে সব করে পছন্দের খাবার। এগুলো আজকে ভিডিও করবো, একটা চ্যালেঞ্জ করবো। আজকে ভাইয়া ভাবিকে সাথে নিয়ে আইছি, একটা চ্যালেঞ্জ হবে। আর আজকেও শাস্তি থাকবে প্রতিবারের মতো। আজকে কয়জন শাস্তি হবে? দুজনেই? দুজনেই। একজন উইনার, একজন শাস্তি, দুইজন। ঠিক আছে, দুইজন। যারা এখনো শাস্তিটা নিয়ে আসেন অপেক্ষা থাকবে। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখন সাবস্ক্রাইব করে দেন। আপনারাও খাবার নিয়ে বসে পড়েন। সবাই আমাদের লাইক শেয়ার করবেন এবং কি আমাদের সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারবো। আর বলে দিবেন পরবর্তীতে কি ভিডিও করবো, ঠিক আছে? পরবর্তীতে কি খাবার নিয়ে ভিডিও করবো, কি রকম শাস্তি দেবো তাও বলে দিবেন। তো আর বেশি কথা বলবো না, আজকে খাওয়া দাওয়া শুরু করে দেবো। অনেক খিদে লাগছে। তো দেখা যাক। তবে আজকে একটা খুব সুন্দর সুন্দর না, আজকে একটা ভয়ানক শাস্তি হইব। এর আগে দুইবার, একবার ভাইয়া দিচ্ছে, একবার ভাবি দিচ্ছে। আর এবারকে জানি না কে জিতবো। আমি দেখা যাক কে জিতে। আমি বললি আরে তো আমি হয়ে গেলাম। দেখো। আচ্ছা, তো ঠিক আছে। হুম, তো রেডি সবাই? অবশ্যই। আচ্ছা, আমি 1 2 3 করে খাওয়া শুরু করবো, ঠিক আছে? তো 1 2 3। ওকে। ওকে, বিসমিল্লাহ। বড় বিউটিফুল। চিংড়ি মাছ। বন্ধুরা, কথা পরে বলবো, খাইয়ে দিই, না খেলে গা। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, সব খাইলাম। খুব মজা। একটা ভাত থাকতে পারবো না, আর মাথা চাপা খেয়ে দেবো।
Yes. কিছু আর কিছু নেই। চোরা মেয়ে প্লেটে ভাত কম লাগে কি আর যে লং ভিডিও বানাইতে না এটা কি হলো আমার তো ভাত বেশি অনেক কষ্ট হয়েছে। আমি একটু তোমায় গেলাম কেমনি কি এত তাড়াতাড়ি কেমনে খাই কিনে বুঝি না। আমার তো আর আগে যেটা দরকার খাইতেই পারি না। শেষ পাশে কাটা ছিল তো যখন খেতে কষ্ট হয়েছে আমারটা কাটা ছিল না, পুরো আস্তে নিচে আসলো না আমারটা অর্ধেক ছিল। আসলে আজকে তরকারিটা অনেক মজা হয়েছে। তো আজকে আমি টার্গেট ছিলাম যে আমি জিতবো, আমি শেষ পর্যন্ত আমি আগে গেছি। স্বপ্ন তো কত মানুষই দেখে, বুঝলাম না স্বপ্ন তো আর সত্যি তোমার হয় না। কাছে টার্গেট ছিল তুমি জিতবে, আমার কাছে ছিল আমি জিতবো। আমি আগে খাইছি, মানে আমি আর আমি আগে confirm গেছিলাম, হয়ে রয়েছি আমি জিতবো। আমি পুরো আগে গেছিলাম। কেমনে জিতবা? তুমি জিতো লাগবো না, তোমার দিয়ে মাছই খাইতেছ। হারিয়ে গেছে যত দূরে কামকে হ্যাঁ খাও, আস্তে আস্তে খাও। তাহলে? আর কি শাস্তি দেবা মনে রাখো, মনে রাখো। আজকে আমি হেরে গেলাম আজকেও। আজকে কিন্তু খুব দ্রুত খাইছি। তুমি একাই গেছো দ্রুত আমরা না খাই মৃত্যু কিন্তু অনেক দূরত্ব খাইতেছে, ঠিক আছে? ভিডিওর বাইরে কিন্তু এত খায় না। তো সত্যি কি কথা বাবা খাই কেমনে ঘুমো? ভেতরে সে অনেক দ্রুত খাইতে একটা মুরগি তো বেশি পারে ভালো না। হচ্ছে। তো যাও, আজকে হেরে গেছি, তো দেখা যাক কি শাস্তি আহে। তো এগুলো বুঝতে শাস্তির লেগা প্রস্তুত হই না? এখন শাস্তি নিয়ে সামনে আসছে, দেখি কি শাস্তি আছে আজকে আমাদের। আজকে শেষ ভাইয়া একটা কথা হইছে আপনার ভাইয়ের সাথে আমার কি কথা? কি জানেন কি? উনি তো আমার অনেক ভালোবাসেন না, তা আমার শাস্তি টাস্তি উনি তাই ও, তাই? যাক, ভালো। হ্যাঁ? তোমার আমি না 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 কি তুমি মিথ্যা কথা বলো, সবাই জানে। তার শাস্তি লওয়া আগে, তো আজকে শাস্তি তো না বুঝলাম না আজকে কেমন জিতলো ভাই? কাঁচকলা আমি খালি বারবার এটা আটটাছি। কি করবো আমরা চুকলা খাইতে হইব। চিকটা খাইনি, হেই। খাইনি হ্যাঁ? এটা তো আমি রান্না করে যদি সুন্দর এটা কাঁচকলা বন্ধুরা রান্না করা খাই, যেগুলা তরকারি তো। রান্নাই খায় না। এটা আমি চুকলা খাবো কি পানিশমেন্টে অনেক কিছু খাইতে হয়, ঠিক আছে? চুকলা না? আল্লাহ চুকলা না, এই কলা রাইখা দাও, কলা কলা চুকলা, চিকলা না, চিকলা না, এই চিকলা খাই না। চিকলা ভর্তা করে খাওয়া যায়, খুব মজা লাগে। ভর্তা করে খেতে আমি খাইছি। আমি এটা খাই না, এটা আমার রান্না এই চুকলাগুলো রাইখা দিবা, ঠিক আছে? চুকলাগুলো আমি ভর্তা করে খাবো পরে। আচ্ছা ঠিক আছে ইস রে, না কলা খেলে ভালো, এই যে কলা খেলে এখানে ক্যালসিয়াম হয় কলা। কম করে দিছি, ঠিক আছে? দুইজনে খাই ভালো। আরে এতগুলা নি, এত বলে কি সব তো ফালাই দিলাম, এত মজাদার ঠিক খাবার আছে। খেলাম, ঠিক আছে? সবই তো ফালাই দিলাম। এখন এই কাঁচকলা খাবো কাঁচা। তুমি একটু টেস্ট করো আমি টেস্ট করছি, এটা ভর্তা করলে যে মজা লাগে সেই লাগে। কাঁচা ভর্তা করে আনলে তো- না। ভর্তা করে আনলে তো ভালোই, তো ভাতের সাথে খেতে ভর্তা তো পারতাম। সময় লাগবে, টাইম আছে, কষ্ট আছে, এত কষ্ট করে যাক, কিছু করার নাই, একটা খেতে দিতে হবে। একটু বেশি, একটা হওয়া দরকার ছিল। 30 টাকা বাইক রান হয়েছে ঠান্ডা। মজা লাগতো তো না? কুষ্টি পরবর্তীতে রান্না খাইতে হইব, ঠিক আছে? খাই সবই, কিন্তু কয় না খাই না, খাই না। খাইতে পারে, ইচ্ছা করলে খাইতে পারে। আসলে এই জিনিস আমি পছন্দ করি না পছন্দ করো না, ঠিক আছে, কিন্তু খাইতে পারো ইচ্ছা করলে। মুখটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে গা। যা খাইছি মানে ওটার ফ্লেভারটা এখন নষ্ট হয়ে গেল মানে আরানোর খুব ইচ্ছা, ঠিক আছে? আমার হারাইবো, কি খুশি একটা জিতটা, একটা ভিডিও জিতছিল, ঠিক আছে? মানে একটা ভিডিও ছাড় দিতে হয়, প্রথম আইসি সামনা দিতে তো বুঝবো যে আসলে আমি তখন ভাবছিলাম কি জানো তুমি খেতেই পারো না, তোমার তাই? যদি বেশি আমি তো ও তাহলে দেখতে থাকো, ঠিক আছে? আর পানিশমেন্ট নিতে থাকো, দেওয়ার চিন্তা করো না। দিব এটাই তো আমি একবার জিতে লই। তুমি কি সবসময় খাইলা মাঠে গোল দিবা চালু খাইবা না? না আমি একবার জিতে লই, দেখেন না আমি কি শাস্তি মজা তো দেই। লাগতাছে।
আমিও ভাইবা রাখছি মনে মনে যেটা হারাইলে তখন আমি একবার জিতে হলে দেখেন কি শাস্তি দেই। মনের কথা পরবর্তী শাস্তিটা তুমি নিতে পারবা। মুখটা পুরো কষ্ট হয়ে গেল। কষ হইলেও ভালো। তো বন্ধুরা ময়লা পরবর্তী কি ভিডিও বানাবো, কি নিয়ে বানাবো, কি শাস্তি দেবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটা কিরকম লাগলো তাও কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দেন। চালু যে ভাইরাল হয়ে যায়, ভাইরাল হয় না ভিডিও আর হইব না। আমি আমু না, ভাইয়া। ভাইরাল না হইলে। চালু এলা আইয়া এই ওকে তো ভালোই রুচি। অনেকটা খেলাইছি। আর খেতে পাচ্ছি না, আর তো টুকু রয়েছে এটা তো রাখতে। আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন।